আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি একদম নতুনদের জন্য হাতে কলমে টাইপিং জিরো থেকে হিরো হবার এই কোর্সটি। আশা করি এই কোর্সটি আপনাদের জন্য অনেক বেশি উপকার বয়ে আনবে। এই কোর্সটি আমরা একদম নতুনদের জন্য ডিজাইন করেছি, যারা কিনা একদম শুরু থেকে শেষ পর্যন্ত, আমি আবারও বলছি, একদম নতুনদের জন্য ডিজাইন করেছি, যারা কিনা একদম শুরু থেকে শেষ পর্যন্ত টাইপিং শিখতে পারবেন, কিবোর্ড সম্পর্কে এবং সমস্ত বিষয় সম্পর্কে জানতে পারবেন এবং নিয়মিত প্র্যাকটিসিং করার ফলে তারা হয়ে উঠবেন একদম টাইপিংয়ের বস, জিরো থেকে হিরো হয়ে উঠবেন। তো সেহেতু যারা কিবোর্ড টাইপিং শিখতে চান তারা আমার এই টোটাল সিরিজের ভিডিওগুলো সম্পূর্ণ দেখে ফেলুন এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখার পরে নিয়মিত প্র্যাকটিস করুন। প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেক দিনের দিক নির্দেশনা দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনারা সেই ভিডিও অনুযায়ী কাজ করবেন। দেখবেন কি যে 7 দিন পরে আপনি নির্ঘাত টাইপিং শিখে গিয়েছেন। আপাতত প্রথম পর্বে আমাদের যে বেসিক জিনিসগুলো আলোচনা করা দরকার, মানে কিবোর্ড পরিচিতি, তারপর আরও বেশ কিছু জিনিস আছে, সেই জিনিস সম্পর্কে আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। তো সেহেতু যারা একটু জানেন কিবোর্ড সম্পর্কে এবং কিবোর্ড টাইপিং সম্পর্কে ধারণা আছে, তারা চাইলে আমার এই ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ আমি বলেছি যে এই ভিডিওটি একদম নতুনদের জন্য, একদম জিরো থেকে আমি আপনাদেরকে টাইপিং শেখাবো। যারা একদম কিবোর্ড কখনো ধরেনি তারা হচ্ছে কি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে, এই টোটাল কোর্সটা করলে আপনারা টাইপিংয়ে একদম হিরো হতে পারবেন। আমি ইমরান আপনাদের সঙ্গে আছি এবং আপনারা দেখছেন মাইন্ডস অফ টেক। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এমনই গুরুত্বপূর্ণ সব টিপস ফ্রিতে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথম পর্বটি আমি হচ্ছে কি বেশ কিছু ধরনের সাজিয়েছি। আমি প্রথম হচ্ছে কি আপনাদেরকে কিবোর্ডের সঙ্গে পরিচয় করিয়ে দিব এবং কিবোর্ডে কয়টা সংখ্যা আছে, কয়টা রো আছে, কয়টা কলাম আছে, কয়টা কি আছে, এই বিষয় সম্পর্কে। তো সবার প্রথমে আমরা জানবো হচ্ছে কিবোর্ড পরিচিতি। আসলে কিবোর্ডটা কি? কিবোর্ড হচ্ছে কম্পিউটার এবং অন্যান্য ডিভাইসের ডাটা ইনপুট দেওয়ার জন্য যে ডিভাইসটি ব্যবহার করা হয়ে থাকে, মানে হচ্ছে এক প্রকার টাইপরাইটার বলা যেতে পারে, যেটাতে আমরা টাইপ করে কম্পিউটারকে ডাটা ইনপুট করে থাকি। তারপরে হচ্ছে কিবোর্ড কত প্রকার হয়ে থাকে। কিবোর্ড সাধারণত 2 প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে ইন্টারনাল কিবোর্ড, যেটা হচ্ছে আপনার ল্যাপটপের কিবোর্ড, যেটা দেখতে অনেকটা এরকম। আপনারা যারা ল্যাপটপ চালান তারা দেখবেন কি যে ল্যাপটপের কিবোর্ডটা এরকম হয়ে থাকে। আরেকটা হচ্ছে হচ্ছে গিয়ে আপনার এই যে দেখুন এক্সটার্নাল কিবোর্ড, মানে হচ্ছে যেটা ইম্পোর্ট ইউএসবি ডিভাইসের মাধ্যমে কম্পিউটারের সাথে কানেক্ট করতে হয় অথবা ল্যাপটপের সাথে কানেক্ট করা যায়। তো এই দুই টাইপের কিবোর্ড আমরা কিন্তু দেখে থাকি। তো এই 2 টাইপের কিবোর্ডই আমাদের প্রয়োজন এবং কাজ শিখলে 2টাই শেখা হয়ে যাবে একটা শিখলে। তো বেশিরভাগ হচ্ছে কি এক্সটার্নাল কিবোর্ডের উপর আমরা এক্সটার্নাল কিবোর্ড দিয়ে শিখব। তো এটা বেশ ইজি এবং সব জায়গায় ব্যবহৃত হয়। আমি কিবোর্ডের প্রকারভেদ বলে নিচ্ছি। পৃথিবীতে অনেক ধরনের কিবোর্ড আছে। আমরা যদি একটু গুগলে সার্চ করি, গুগলে সার্চ করলে আমরা যদি এখানে দেখি কিবোর্ড লিখে যদি সার্চ করি, কিবোর্ড টাইপ লিখে অনেক ধরনের কিবোর্ড আসবে এখানে। পৃথিবীতে অনেক ধরনের কিবোর্ড আছে, তবে আমাদের এত কিছু লাগবে না। এখানে আমরা যেটা শিখব আমরা এখানে লিস্ট করেছি। এই যে QWERTY যে কিবোর্ডটি আছে, এই কিবোর্ডটি দিয়ে হচ্ছে মূলত সারা বিশ্বের সমস্ত স্ট্যান্ডার্ড যে কম্পিউটার আছে সেই স্ট্যান্ডার্ড কম্পিউটারে এই কিবোর্ডটি ব্যবহার করা হয়, যেটা আমি আপনাদেরকে দেখালাম। এই কিবোর্ডটি স্ট্যান্ডার্ড যেটা, এটাই মূলত হচ্ছে আমরা শিখব। বাকিগুলো জাস্ট জানার ক্ষেত্রে আমরা জেনে রাখবো। এই যে এই কিবোর্ডটি অ্যাজেট্রি যে কিবোর্ডটি, এটি আছে মূলত ফ্রান্স, বেলজিয়াম এবং অন্যান্য দেশের ভাষার জন্য ব্যবহার করা হয়। তারপরে ডোভরাক, এগুলো হচ্ছে অতিরিক্ত গতির জন্য ব্যবহার করা হয়ে থাকে, যারা অনেক বেশি দ্রুত টাইপিং করতে চান। তবে এটা সাধারণত কোনো ডাটা সেন্টার ছাড়া ওইরকমভাবে লাগে না। তারপর হচ্ছে নার্মারিক কিবোর্ড, শুধুমাত্র সংখ্যা টাইপিংয়ের জন্য কিবোর্ড আছে। তারপর হচ্ছে মেকানিক্যাল আর মেমব্র্যাক কিবোর্ড, যেটা হচ্ছে গিয়ে একটু ভিন্ন প্রযুক্তির জন্য ব্যবহার করা হয়ে থাকে। মেকানিক্যাল কোনো কাজের জন্য এই জিনিসগুলো ব্যবহার করা হয়ে থাকে এবং আলাদা সুইচ থাকে এগুলোর, যেগুলোকে আমাদের দরকার নেই। আমাদের শুধুমাত্র এই একটা জিনিস জানলেই হবে। স্ট্যান্ডার্ড যে সাধারণ কিবোর্ড আছে, যেটাতে আমরা কম্পিউটারে ব্যবহার করে থাকি, প্রত্যেকের কম্পিউটারে থাকে। তো এগুলো হচ্ছে কি আমাদের কিবোর্ডের যে প্রকারভেদ। এরপরে আমরা চলে যাব হচ্ছে কিবোর্ডের অংশ। কিবোর্ডে কিন্তু বেশ কিছু অংশ রয়েছে। বেশ কিছু অংশ বলতে, কিবোর্ডের মধ্যে আপনারা যখন দেখবেন, আপনারা যখন এরকম এখানে খেয়াল করবেন যে কিবোর্ডের ভিতরে এখানে কিছু অংশ আছে। এইখানে এই অংশটুকু একটা অংশ, তারপর এখানে এই অংশটুকু একটা অংশ,
তারপরে এই অংশটুকু একটা অংশ। তো এরকম আলাদা আলাদাভাবে কিন্তু প্রত্যেকটা জায়গায় এরকমভাবে অংশ দেওয়া আছে। তো এই অংশগুলোর আলাদা আলাদা কাজ আছে, আলাদা আলাদা নাম আছে। তো সেইগুলো আপনাদেরকে জানতে হবে। টাইপিং শেখার পূর্বে কিবোর্ড সম্পর্কে সম্পূর্ণ ধারণা থাকতে হবে। তো সেটাই আমরা জানবো। তো এখানে হচ্ছে গিয়ে আমরা যদি খেয়াল করি তাহলে এখানে দেখুন অ্যালফাবেটিক কিস, যেখানে কিনা প্রত্যেকটা অক্ষর টাইপ করার জন্য যে কিগুলো থাকে সেগুলো হচ্ছে অ্যালফাবেটিক কিস। তারপর যদি বলে থাকি ফাংশন কিস, তারপর কন্ট্রোল কিস, নেভিগেশন কিস এবং নার্মারিক প্যাড যেটা আছে সেটা সম্পর্কে হচ্ছে গিয়ে আমরা দেখব। তো প্রথমে চলে যাই অ্যালফাবেট কি সম্পর্কে আমরা জানি। তো আমরা যদি কিবোর্ডটা অন করি, আপনারা খেয়াল করবেন যে এই যে জায়গাটুকু, এই যে অংশটুকু, এই অংশটুকুর মধ্যে দেখবেন কি যে এই অংশটুকুর মধ্যে দেখবেন কি যে শুধুমাত্র অ্যালফাবেট আছে। মোট 26টা অ্যালফাবেট আছে। এইটুকু অংশকে বলা হয়েছে কি অ্যালফাবেটিক যে অংশটুকু, মানে হচ্ছে যেখানে মূলত আমরা ইংরেজিটা টাইপিং করে থাকি সেই অংশটুকু এখানে রয়েছে। এটা বাদে আমরা যদি পরবর্তী অংশে চাই, পরবর্তী অংশে এখানে ফাংশন কি, যে F1 থেকে F12 পর্যন্ত যে ফাংশন কিগুলো রয়েছে, এই যে F1 থেকে F12 পর্যন্ত যে ফাংশন কি, এইগুলোকে বলা হচ্ছে কি ফাংশন কি। এগুলো দিয়ে কিবোর্ডের মূলত বিভিন্ন ফাংশনের কাজ করা হয়ে থাকে। যেমন আমরা যদি F12 চাপ দিই, আমাদের বিজয় বান্নর যে ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংলিশ করার যে ফাংশনটা সেখানে কিন্তু এখানে থাকে, মানে ফাংশনের যে শর্টকাট কি থাকে। তারপরে F11 চাপ দিলে স্ক্রিন, সফটওয়্যার স্ক্রিন বড় হয়ে যায়। এই কাজগুলো তো মূলত এই F1 থেকে 12 সিরিজের কাজের মধ্যে। তারপর অনেক সময় বায়াস আপডেট দিতে গেলে আমাদের কিন্তু এই F11 বা 10 দিয়ে কিন্তু বায়াস আনা লাগে। তো এগুলো খুব গুরুত্বপূর্ণ না, জাস্ট জানার জন্য জেনে রাখেন যে এগুলোকে ফাংশন কি বলা হয়। এরপরে যদি আমরা আর একটু নিচে যাই, এরপরে আমাদের কাছে আসলে কন্ট্রোল কি। কন্ট্রোল কি কোনগুলো? কন্ট্রোল, অল্টার, শিফট বা এগুলোকে সিস্টেম কিও বলা হয়ে থাকে, যেগুলো একসাথে মিলে বিভিন্ন রকমের কমান্ড দেওয়ার জন্য ব্যবহৃত হয়ে থাকে। যেমন কমান্ড দেওয়ার জন্য আমরা যদি কোনো উপরের লেখা আনতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে শিফট প্রেস করতে হয়। অথবা এই যে আমি যদি কিবোর্ডটা আবার অন করি, কিবোর্ড অন করার পরে আমি এখানে আসার পরে দেখবেন কি যে এই কোণা থেকে শুরু করে এই যে এসকেপ, ট্যাব, ক্যাপলক, শিফট, কন্ট্রোল, উইন্ডোজ, অল্টার, স্পেস, অল্টার, উইন্ডোজ, তারপরে যে আবার কন্ট্রোল, শিফট, এন্টার, তারপরে ব্যাক স্পেস, এই কিগুলো হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে যে মূল যে কিসের মধ্যে পড়ে, আপনার নেভিগেশন যে কি কন্ট্রোল কি যেগুলো, সেই কন্ট্রোল কির মধ্যে পড়ে, মানে এগুলো দিয়ে কন্ট্রোল করা হয়ে থাকে। আপনার উইন্ডোজে যদি প্রেস করি তাহলে উইন্ডোজের টোটাল যে আউটলেটটা সেটা কিন্তু চলে আসবে। তারপর অল্টার দিয়ে আমরা বিশেষ করে সফটওয়্যারের ভিতরে কাজ করতে গেলে অল্টার ধরে কিন্তু আমরা কপি পেস্ট করে থাকি, যে কোনো জিনিস খুব সহজেই করতে পারি। তারপর কন্ট্রোল ধরে আমরা যে কোনো জিনিস সিলেক্ট করতে পারি। তো এই কিগুলোর কাজ হচ্ছে কি আপনার যে কন্ট্রোল করা, সেই কন্ট্রোল কি। এরপর হচ্ছে নেভিগেশন কি। নেভিগেশন কির মধ্যে আছে অ্যারো কি, হোম কি, ইন্ড কি, হোম পেজ আপ, হোম পেজ ডাউন, ইনসার্ট, ডিলিট ইত্যাদি যে কিগুলো রয়েছে, এগুলো যদি আমরা কিবোর্ডে যাই তাহলে আমরা দেখতে পারবো। আমরা একটু বড় করে নিই, একটু বড় করে যদি দেখি তাহলে যে এইখানে দেখুন আমাদের এখানে কিন্তু এই যে এই কিগুলো রয়েছে, যে অ্যারো কিগুলো নিয়ে একটু কথা বলি। অ্যারো কিগুলোর ফাংশন হচ্ছে গিয়ে আপনার কোনো পেজে আপনি আসেন, কোনো একটা ওয়েব পেজে আসেন, তখন আপনি যদি উপরের অ্যারো কিটা প্রেস করেন তাহলে কিন্তু আপনার ওয়েব পেজটা উপরের দিকে যাবে। নিচের অ্যারো কি প্রেস করলে নিচের দিকে যাবে, ডানে দিলে ডানে, বামে দিলে ডানে, বামে আর কি। তো এই অ্যারো কিগুলোর কাজ হচ্ছে গিয়ে আপনার যে কোনো ওয়েব পেজ, বা সাপোজ আমরা যদি এখানে যাই, এখানে কি যদি আমি অ্যারো কিতে প্রেস করি, দেখবেন কি যে এটা আস্তে আস্তে নিচে যাচ্ছে একটু একটু করে। এইটা হচ্ছে অ্যারো কিয়ের কাজ। এই যে দেখুন এই জিনিসটা কিন্তু উপরে নিচে যাচ্ছে। আমি যদি ডানে নেই তাহলে ডানে যাবে, বামে নিলে বামে যাবে। এটাই হচ্ছে মূলত অ্যারো কির কাজ। এরপর আছে নাম্বারিং নিউমেরিক কিপ্যাড, যেটা কিনা একটা কিবোর্ডের সংখ্যা বোঝায়, দ্রুত সংখ্যা টাইপ করতে এই কিগুলো কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। আমরা যদি কিবোর্ডে ফিরে যাই আবার, তো এখানে আমরা দেখব যে দুইটা অংশে কিন্তু এরকম নাম্বারিং আছে। একটা হচ্ছে এইখানে 1 থেকে 0 পর্যন্ত, এটা হচ্ছে মূলত সংখ্যা। এটা এখানে স্ট্যান্ডার্ড যে আউটপুট কিবোর্ড আছে সেই কিবোর্ডে থাকে, এক্সটার্নাল কিবোর্ড। আর এই পাশে দেখেন আরেকটা অংশ আছে, যে অংশ হচ্ছে কি আপনার মূলত হচ্ছে নাম্বারিং কিগুলো রয়েছে। এটাই হচ্ছে কি মূলত নাম্বারিং কিয়ের কাজ। তো এই কিগুলো সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত জানলাম। এরপরে আমরা আমাদের কাজ যেহেতু এই সংখ্যা নিয়ে, তো সেহেতু সংখ্যা নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব এবং কিবোর্ড সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিত জানবো। আমাদের পরবর্তীতে কী রয়েছে সেটা আমরা একটু দেখে আসি। কিবোর্ডে মোট কয়টা সংখ্যা কি রয়েছে? তো একটি সাধারণ স্ট্যান্ডার্ড যে কিবোর্ড আছে সেইগুলোতে 101টা থেকে 104টি কি থাকতে পারে। এটা আপনারা জেনে রাখেন। এটা জেনে রাখার জন্য আরও কম বেশিও হতে পারে, তবে এই 101 থেকে 104-এর বেশি কি আসলে লাগে না আমাদের যে স্ট্যান্ডার্ড কিবোর্ড আছে। এরপর হচ্ছে পাঞ্চুয়েশন কি। এই যে এই জিনিসগুলো দেখবেন,
কম্পিউটার কিবোর্ডে সাধারণত নিচের পাঞ্চুয়েশন কিগুলো থাকে, যেমন কমা, তারপর হচ্ছে ফুল স্টপ, কোশ্চেন মার্ক, এক্সক্লেমেশন মার্ক, কোলন, সেমিকোলন, অ্যাস্ট্রোফেল, এইগুলো থাকে। আমি এগুলো কোথায় আছে দেখাচ্ছি। এগুলো হচ্ছে কি আমাদের কিন্তু লেখার কাজের ক্ষেত্রে কিন্তু এগুলো খুব জরুরি লাগে। আপনারা যখন এই যে খেয়াল করবেন, এই যে একের উপর, তারপর 2 এর উপর, 3 এর উপর, 4 এর উপর, এই যে পার্সেন্টেজ, তারপরে এই যে প্রশ্নবোধক চিহ্ন, তারপরে হচ্ছে কমা, কোলন, এই যে সমান সমান, প্লাস চিহ্ন, মাইনাস চিহ্ন, আন্ডারস্কোর, এই সমস্ত কিছু কিন্তু এইখান থেকে শুরু করে আপনার এইখান থেকে শুরু করে এই কিগুলোর মধ্যে কিন্তু বিস্তারভাবে দেওয়া আছে। এই যে কিগুলোর মধ্যে আমাদের কিন্তু দেওয়া আছে। আর এই পাশে হচ্ছে কি একটা আপনার যে ডট অপশন বা কমা অপশন এইখানেও আছে, এইখানেও আছে, ফুল স্টপ যেটাকে বলে। তো এইগুলো হচ্ছে কি মূলত একটা কিবোর্ডের মূল যেসব কি। আরও একটা জিনিস আছে, সেটা আমরা ধাপে ধাপে জানবো। তো এই পর্যন্ত হচ্ছে আমরা কিবোর্ডের ফাংশন সম্পর্কে কিন্তু জেনে গেলাম যে কিবোর্ডে কী কী আছে। পাঞ্চুয়েশন কি এর পরে আমরা আরেকটু যদি নিচে যাই, এবার আছে ইন্ডিকেশন লাইটস। এই ইন্ডিকেশন লাইটসের মধ্যে ক্যাপস লকটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কেন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? কারণ আপনি যখন কিবোর্ডে কোনো একটা জিনিস লিখতে যাবেন, আপনি এখানে খেয়াল করুন, কোনো কিছু যখন লিখতে যাবেন, তো আমি আগে ক্যাপ লক এবং এই 3টা লক সম্পর্কে আপনাকে পরিচয় করিয়ে দিই, তারপর আমি এখানে আসছি। প্রথমে হচ্ছে কি আমরা যাই হচ্ছে স্ক্রোল লকে। স্ক্রোল লক মানে হচ্ছে গিয়ে এই যে স্ক্রোল লক, আপনি কোনো একটা আর্টিকেল পড়ছেন, তো সেই আর্টিকেলের ওয়েব পেজে আপনি চাচ্ছেন না যে কোনো স্ক্রলিং হোক, তো সেক্ষেত্রে আপনি যদি স্ক্রোল লক এটা দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার ওই পেজটার কোনো স্ক্রলিং হবে না, এটা ফিক্সড হয়ে যাবে। এরপর আছে নাম্বার লক বা নাম লক যেটাকে বলে। এই নাম্বার লকের কাজ হচ্ছে গিয়ে এই যে টোটাল যে ফাংশনটা আছে, এই পাশের যে পুরো টোটাল সাইটটা আছে, এই টোটাল সাইটটাকে হচ্ছে অ্যাক্টিভ রাখা। এটা যদি অফ থাকে তাহলে কিন্তু এই সাইটটা কাজ করবে না, এই সাইটটা টোটালি কাজ করবে না। এটা যখন অন থাকবে তখন এই যে এখানে দেখুন নাম লক নামে একটা বাতি আছে, এই বাতিটা জ্বলে উঠবে। তারপরে এই যে স্ক্রোল লক নামে এটা যদি প্রেস করা থাকে তাহলে স্ক্রোল লকের বাতিটা জ্বলে উঠবে। আর সবার শেষে আছে কি, সবার শেষে আছে হচ্ছে ক্যাপ লক। এই যে এই পাশে ক্যাপ লক আছে, এই ক্যাপ লক এর কাজ কি সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। ক্যাপ লকের কাজটা কি? ক্যাপ লকের কাজ হচ্ছে ছোটো হাত এবং বড় হাতের লেখাগুলোকে ডিফাইন করা বা আলাদা করা। ছোটো হাত এবং বড় হাতের লেখা কীভাবে? ধরুন আপনি এ লিখতে যাচ্ছেন, আপনি যদি ক্যাপ লক বন্ধ থাকা অবস্থায়, মানে হচ্ছে এই বাতি জ্বলছে না, ক্যাপ লক তার মানে বন্ধ। যদি এই বাতি জ্বলে তার মানে ক্যাপ লক অন থাকবে আর কি। তো যদি এই বাতি জ্বলা অবস্থায় আপনি যদি এই এ প্রেস করেন তাহলে বড় হাতের এ উঠবে, আর যদি বাতি জ্বলা না অবস্থায় যদি আপনি এ প্রেস করেন তাহলে ছোটো হাতের এ উঠবে। এটাই মূলত হচ্ছে ক্যাপস লকের কাজ। তো এই ছিল হচ্ছে কি মূলত হচ্ছে কি আমাদের যে ইন্ডিকেশন লাইটস বা কি সম্পর্কে, সেই কি সম্পর্কে জানতে পারলাম। এবার আমরা আসি আমাদের একদম সবার শেষের ধাপে, যে ধাপটা আসলে না জানলেই নয়, এবং এই ধাপে হচ্ছে কি আমরা টাইপিং মূলত হচ্ছে শিখবো, এবং আমাদের টোটাল ধাপটা এটার উপর নির্ভর করবে। আমরা কিন্তু দেখুন কিবোর্ড সম্পর্কে জানলাম, কিবোর্ড কি, কীভাবে কাজ করে এবং কিবোর্ডের ফাংশনগুলো কী কী সেই সম্পর্কে বিস্তারিত জানলাম। এবার আমরা জানবো হচ্ছে হাউ টু ইউজ কিবোর্ড, কীভাবে কিবোর্ডকে ব্যবহার করতে হবে। আপনারা যদি একটু খেয়াল করেন, প্রথমে কি আছে, কিবোর্ড হোম রো। কিবোর্ডের ভিতরে কয়েকটা ফাংশন আছে, কয়েকটা রো আছে। তারপর প্রথমে আছে কিবোর্ড হোম রো, আপার রো, লোয়ার রো, তারপর হচ্ছে নাম্বার রো। তো এই বিশেষ কয়টা কি আমাদের সব থেকে বেশি জরুরি হয় টাইপিংয়ের ক্ষেত্রে, সব থেকে বেশি জরুরি হয়। তো আমি যদি কিবোর্ডটা অন করে এখানে আপনাদেরকে দেখাই, প্রথমে আমরা কি দেখেছিলাম, আমরা দেখেছিলাম হচ্ছে গিয়ে যে ইয়েটা আছে কিবোর্ড হোম রো, যেটা আমরা সেই হোম রোটা হচ্ছে গিয়ে দেখব। প্রথমে আমরা যদি হোম রোটা দেখি, এই যে পুরো অপশনটা আছে এ থেকে শুরু করে এই কোণা পর্যন্ত, যে কমা পর্যন্ত, এই পুরো জায়গাটা হচ্ছে গিয়ে আপনার কিবোর্ড হচ্ছে হোম রো। হোম রো যেটাকে বলে, এইখানে কিছু লেটার আছে, আপনারা দেখবেন, খেয়াল করবেন, এ এস ডি এফ জি এইচ জে কে এল, তারপরে কোলন আছে আর কমা আছে। তো এই কিবোর্ডগুলো কি হচ্ছে কি আমাদের হোম রোর আন্ডার পড়ে। এগুলো আমাদের টাইপিংয়ের ক্ষেত্রে অবশ্যই জরুরি, এবং হোম রো থেকেই কিন্তু মূলত টাইপিংয়ের সূচনাটা হয়। এবং আপনি হাতগুলো সবসময় হোম রোতে দিয়ে রাখবেন, এবং আপনার যে আঙ্গুলগুলো থাকবে এই আঙ্গুলগুলো কিন্তু সবসময় হোম রোতে থাকবে। আপনি এখানে একটু খেয়াল করলে দেখবেন এই এফের উপর কিন্তু ছোট্ট একটা দাগ আছে, এই যে ছোট্ট একটা দাগ আছে, এবং এখানে জের উপর ছোট্ট একটা দাগ আছে। তার মানে আপনার প্রথম আঙ্গুল এখানে রাখতে হবে, মানে কোন আঙ্গুল এখানে রাখতে হবে, এর পরেরটা এখানে, এর পরেরটা এখানে, তারপরটা এফের উপর। এখান থেকে আঙ্গুলগুলো সরবেই না, এখানেই থাকবে, এবং এখান থেকেই বাকি আঙ্গুলগুলো অন্যান্য কিয়ের উপর যাবে। সেটা আমরা আস্তে আস্তে ধাপে ধাপে শিখব। আবার এই ডান হাতের যে আঙ্গুল, সেটা এইখানে কোন আঙ্গুল পড়বে, এখানে পরবর্তী আঙ্গুল, তারপরে এটা আঙ্গুল, তারপরে এই আঙ্গুল, এবং এরকম করে কিন্তু টোটাল
হোম রোটাই এই 4টা আঙ্গুল কভার করবে। এবং প্রথমে কিন্তু আমরা হোম রো এর কাজ শিখব। এরপরে আমরা হচ্ছে কি আপার রোতে চলে যাব। এই যে আপার রো হচ্ছে কি এইখান থেকে শুরু, এইখান থেকে এই যে কোণা পর্যন্ত, এই কোণাটার কাজ হচ্ছে আপার রো এর কাজ। তো এই কীগুলো কীভাবে টাইপ করতে হয় সেটা আমরা ধাপে ধাপে শিখব। এটাকে আপার রো বলে, এটা আপনারা জেনে রাখেন। এরপরে আমরা চলে যাব হচ্ছে লোয়ার রোতে। আমরা লোয়ার রোতে যদি যাই, এখানে দেখুন এই সবগুলো কি হচ্ছে লোয়ার রো এর মধ্যে পড়েছে, যেগুলো কিনা আমাদেরকে আমাদের টাইপিং করতে সাহায্য করে থাকে। এবং আমাদের আঙুলগুলো এখানে কীভাবে ফেলবো, কীভাবে রাখবো, সেটা আমরা আস্তে আস্তে পরবর্তী এপিসোডগুলোতে, পরবর্তী ধাপগুলোতে আমরা শিখব। তো এই ছিল হচ্ছে কি প্রথম আমাদের কিবোর্ডের বেসিক যে আলোচনা বা কিবোর্ড সম্পর্কে যে মূল যে জ্ঞান, সেটা আমরা শিখতে পারলাম। তো কিবোর্ড সম্পর্কে আমরা কিন্তু মোটামুটি একটা ধারণা পেয়েছি যে কিবোর্ড আসলে কী এবং এটা কীভাবে কাজ করে। তো আমাদের পরবর্তী এপিসোডে আমরা যেসব বিষয় জানবো, সেসব বিষয় হচ্ছে কি কীভাবে আপনার আঙ্গুলগুলোকে হোম রোয়ের ভিতরে রেখে আপনারা টাইপিং শুরু করতে পারবেন। আমাদের নেক্সট এপিসোড থেকে আমরা টাইপিং শুরুর কাজ শুরু করব, এবং আপনারা কীভাবে প্র্যাকটিস করবেন এবং আপনাদের যে হোম টাস্ক, সেই টাস্কগুলো আমি দিয়ে দিব। তো আশা করি যারা নতুন আছেন তারা এই পর্যন্ত অন্ততপক্ষে বুঝতে পেরেছেন যে টাইপিং শেখার জন্য আগে কিবোর্ড পরিচিতি সম্পর্কে জানাটা অনেক বেশি জরুরি। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। এতক্ষণ পুরো ভিডিওর সঙ্গে আমি আপনাদের টিউটর হিসেবে ছিলাম ইমরান, এবং আপনারা দেখছেন মাইন্ডস অফ টেক। যারা এখন পর্যন্ত মাইন্ডস অফ টেক সাবস্ক্রাইব করেননি এবং এরকমই উপকারী সব টিপস পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে কমেন্ট করবেন, লাইক করবেন, এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেই ধরনের ভিডিও আমি আনার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। খোদা হাফেজ।